নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ওয়্যারলেস মাউস কীভাবে রিপেয়ার করতে হয়। অনেক সময় কি হয়, মাউস কেনার 6 মাস বা 1 বছর পর রাইট ক্লিক এবং লেফট ক্লিক ঠিকমতো কাজ করে না। সিঙ্গেল ক্লিক করলে অনেক সময় ডবল ক্লিক হয়ে যায়, আবার কোনো সময় সুইচেও কাজ করে না। এই ধরনের সমস্যা হলে কী করে রিপেয়ার করতে হয় চলুন দেখে নিন। খুবই সহজ পদ্ধতি। প্রথমে মাউসের কভারটা আমরা খুলে নেব। এরপর আমাদের যেটা দরকার সেটা হলো ইনস্ট্যান্ট রাস্ট ফাইটার। এই স্প্রেটা আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে বা অনলাইনেও কিনতে পারেন। অ্যাকচুয়ালি কী হয়, মাউসের সুইচ কিন্তু খারাপ হয় না, সুইচের ভেতরে যে কানেক্টারগুলো আছে সেখানে রাস্ট জমে যায়, ওই জন্য ঠিকমতো কাজ করে না। এবার সুইচগুলোতে স্প্রে করে সুইচগুলো বারবার ক্লিক করতে হবে। বারবার ক্লিক করলে ভেতরে যে রাস্টগুলো আছে সেগুলো ক্লিন হয়ে যাবে। এরকম করার পর আরও একবার আমরা স্প্রে করে নেব, আবারও সুইচগুলোকে বারবার ক্লিক করে নেব। এরপর ব্রাশ দিয়ে আমরা জায়গাটা পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর মাউসটিকে আমরা লাগিয়ে নেব। চলুন এবার আমরা দেখে নেব মাউসটি ঠিকমতো কাজ করছে কিনা। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এবার মাউসটি একদম ঠিকঠাক কাজ করছে। এরকমভাবে আপনারাও মাউস রিপেয়ার করতে পারবেন।